একটি ডিফ্রস্ট রেফ্রিজারেটর বৈদ্যুতিক বর্তনী তৈরি, তার চিত্র এবং তার প্রয়োজনীয় মালামাল। এবার সার্কিটটি তৈরি করতে যা যা লাগবে: পিটিসি রিলে, ডোর ল্যাম্প, ডোর সুইচ, ওভারলোড, একটা 130 ওয়াটের হিটার, 3 পিন থার্মোস্ট্যাট। ডিফ্রস্ট রেফ্রিজারেটর বৈদ্যুতিক বর্তনী তৈরি করতে 3 পিন থার্মোস্ট্যাট লাগবে। আর একটা কম্প্রেসর। ওকে। আর রিডিং দেখানোর জন্য একটা ক্লিপ অন মিটার, অ্যাম্পিয়ার পরীক্ষার জন্য। ওকে। তাহলে আমরা একটা ডিফ্রস্ট বৈদ্যুতিক বর্তনী তৈরি করতে পারবো। প্রথমে 3 পিন প্লাগটা নিলে 3 পিন প্লাগের একটি প্রান্ত থেকে আমরা এটা হলো 3 পিন থার্মোস্ট্যাট। 3 পিন থার্মোস্ট্যাটের এইভাবে, হ্যাঁ 3 পিন থার্মোস্ট্যাট নিলে থার্মোস্ট্যাটের এইভাবে সোজার পথ ধরে, এটা মাথার উপর দিকে রেখে সোজার পথ ধরে ডান দিকটা যাবে হচ্ছে কম্প্রেসরে, মাঝখানেরটা সব সময়ের জন্য কমন, বাম পাশেরটা যাবে হিটারে। আরেকবার বলো, সোজাভাবে ধরো। সোজাভাবে ধরার পর ওকে, এখন বলো। সোজা ধরার পরে ডান দিকে যেটা পিন আছে এই পিনটা যাবে কম্প্রেসরে, ওকে। মাঝখানেরটা কমন মানে ইন, আর বাম সাইডে যেটা আছে এটা হিটারে। এইভাবে দেখেন, এভাবে রাখার পরে ডান পাশেরটা সব সময়ের জন্য কম্প্রেসর, মাঝখানেরটা কমন, বাম পাশেরটা হিটার। এবার আমরা সঙ্গে দেবো, মাঝখানেরটাতে কমন, 3 পিন প্লাগ থেকে যে লাইনটা আসলো এটা আমরা মাঝখান থেকে কমন দেবো এখানে, মাঝেরটাতে যাবে। তুমি একটু পিছন দিকে নাও, সামনে থেকে বেশি চলে। হ্যাঁ ব্যাস, মাঝেরটাতে কমন দিলাম। ওকে। এটা হলো ওভারলোড প্রোটেক্টর। ডান পাশে তুমি এটাকে এইভাবে নিয়ে কাজ করো, তাহলে বুঝতে সুবিধা হবে, যেহেতু তুমি ওইভাবে বুঝাইছো। ডান পাশে দিলাম কম্প্রেসর বলছিলাম। কম্প্রেসরে। ওকে, চলে গেল কম্প্রেসরে দিয়ে দাও। হ্যাঁ, চলে গেল কম্প্রেসরে। পিটিসি রিলে 3 পিন প্লাগের আগ প্রান্ত সরাসরি পিটিসি রিলের সাথে সংযোগ করে দেবো। পিটিসি রিলেটা চলে যাবে কম্প্রেসরের স্টার্টিং এ। ওকে, চলে গেল। এটা ডোর ল্যাম্পটা সরাসরি থার্মোস্ট্যাটে যেখানে কমনে এসেছে, অর্থাৎ 3 পিন প্লাগ থেকে যে লাইনটা এসেছে সেই লাইনের সাথে লাগাতে হবে এক প্রান্ত ডোর ল্যাম্পটা। লাগা দিলাম। আরেক প্রান্ত হচ্ছে বাল্বের, এই বাল্বের আরেক প্রান্ত যাবে ডোর সুইচের সাথে, একটা ডোর সুইচের এক প্রান্তের সাথে লাগা দিলাম। এবার ডোর সুইচ আর এক প্রান্ত চলে যাবে সরাসরি নিউট্রালের সাথে, অর্থাৎ 3 পিন প্লাগ থেকে যে একটা সাপ্লাই আছে নিউট্রালের সাথে চলে যাবে। এবার আমাদের হিটার, 130 ওয়াট একটা হিটার,
হিটারটা যাবে এই যে থার্মোস্ট্যাটের বাম পাশের একটা লেগ বাদ আছে, বাম পাশের লেগের সাথে হিটার এক প্রান্ত যাবে, দিলাম। আর এক প্রান্ত ওভারলোডের সাথে সংযুক্ত হবে। আর এক প্রান্ত ওভারলোডের সাথে সংযুক্ত হবে। তাহলে আর অবস্থানটা কি দাঁড়ালো এখন? এবার চালু করবে। idea খুললি আমার তাই আমি চালু আমরা পুনরায় আবারও কীভাবে সংযোগ করছি এটা দেখাচ্ছি। প্রথমে 3 প্লাগ থেকে একটি সাপ্লাই গেছে, একটি ফ্রেশ চলে গেল কমনে, মাঝের কমনে গেল, এই যে মাঝখানে কমনে গেল, কমন থেকে এখান থেকে চলে গেল। আর এই প্রান্ত থেকে একটা চলে গেল এই যে ভালভে ডোর ল্যাম্পের আর এক প্রান্ত চলে আসলো ডোর সুইচে, আর এক প্রান্ত চলে গেল নিউট্রাল, অর্থাৎ এই যে 3 প্লাগ থেকে একটা লাইন আছে, এখানে নিউট্রাল চলে গেল। আর এখানে ডান পাশে যেটা আছে এটা চলে গেল সরাসরি ওভারলোড হয়ে কম্প্রেসারে, এই যে ওভারলোড হয়ে কম্প্রেসারে। ডান পাশে কোনটা? ডান পাশে থার্মোস্ট্যাট ডান পাশে নীল তারটা, যেটা নীল তারটা এটা চলে গেল কম্প্রেসারে, ওভারলোড হয়ে কম্প্রেসার, এখানে ওভারলোড হচ্ছে, ওভারলোড হয়ে একটা কম্প্রেসারে। আর এই পিটিসি রিলের থেকে এক প্রান্ত চলে আসলো সরাসরি নিউট্রাল হয়ে প্লাগে চলে আসলো। আর এই যে হিটার আছে, হিটারটার জন্য একটা যে টার্মিনাল আছে এখানে বাম পাশে এক প্রান্ত লাগেছে, আর এক প্রান্ত চলে গেল এই ওভারলোডের সাথে কম্প্রেসারে, অর্থাৎ ওভারলোডের সাথে কম্প্রেসারে। এইভাবে সংযোগ হয়ে গেছে। এখন আমরা চালু করে দেখতে পারি। সংযোগ দেওয়া হলো, এখানে কম্প্রেসার চালু হয়ে গেছে, কম্প্রেসার চালু হয়েছে, কিন্তু হিটার এই মুহূর্তে বন্ধ আছে। দেখাচ্ছে অ্যাম্পিয়ারটা দেখে নাও। রিডিং দেখাচ্ছে বেশি যাচ্ছে, কমে যাবে না, 1.037 সামথিং দেখাচ্ছে। যখন লোডে যাবে তখন হচ্ছে আর একটু বেশি দেখাবে। কম্প্রেসারটা এখন চালু হচ্ছে। এই মুহূর্তে হিটার অফ আছে, এই মুহূর্তে হিটার অফ আছে। যখন হিটারের সংযোগ আসবে তখন কম্প্রেসারটা বন্ধ হয়ে যাবে। আমাদের এই এখন একটু কাজ আছে, হিটার এখন শর্ট হয়ে আছে, এই জন্য হিটার চালু হচ্ছে না। এখন যখন হিটারের কানেকশন আসবে তখন কম্প্রেসারটা বন্ধ হয়ে যাবে। কিন্তু হিটারের কানেকশন আসার জন্য এই থার্মোস্ট্যাটটা পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা হতে হয়। ঠান্ডা না হওয়া পর্যন্ত হিটারের কানেকশন আসবে না। যেহেতু এটা আমাদের এই মুহূর্তে ঠান্ডা করতে অনেক সময় নেই, এই জন্য আমরা এটা এখানে একটা সুইচ আছে থার্মোস্ট্যাটের, সুইচটা এখানে পুশ বাটন চাপ করলে পেরেই আমার কম্প্রেসার অফ হয়ে হিটারটা চালু হয়ে যাবে। দেখতে পারবেন এখানে এই দেখেন কম্প্রেসার অফ হয়ে গেছে, হিটার চালু হয়ে গেছে অটোমেটিক। রিডিং কমে গেছে। ক্লিপার মিটার দিকে লক্ষ্য করেন, ক্লিপার মিটার দিকে রিডিং কমে গেছে, অর্থাৎ এম্পেয়ার কমে গেছে। কম্প্রেসারে যে পরিমাণে এম্পেয়ার নিচ্ছে এখানে আমাদের হিটারে তত পরিমাণে এম্পেয়ার নিচ্ছে না, অর্থাৎ কম্প্রেসারের থেকে হিটারের ওয়াটটা কম, এই জন্য এম্পেয়ারটা কম নিচ্ছে। এখানে অনেক গরম হয়ে গেছে, এখানে হাত দেওয়া যাবে না।